ওয়েলকাম। আমি ডক্টর আসিফ। এই ছোট্ট মেশিনটার নাম অলরেডি অনেকে জেনে গেছেন। ঠিক বলেছেন, এটা পালস অক্সিমিটার। অলরেডি এটা অনেকেই কিনে ফেলেছেন। এখন এটা সবাই কিনবে কি না সেটা নিয়ে আমি কোনো মতামত দিতে চাই না, কারণ এর পক্ষে বিপক্ষে কিছু যুক্তি আছে। তবে হ্যাঁ, যারা কোভিড সাসপেক্টেড বা কোভিড পজিটিভ সেরকম পেশেন্টের ক্ষেত্রে এই মেশিনটা, এবং যারা বাড়িতে আছে চিকিৎসা মানে বাড়িতে আর কি ট্রিটমেন্ট নিচ্ছেন, তারা কিন্তু এই মেশিনটা বাড়িতে থাকলে খানিকটা উপকৃত হবেন। এবং কিছু ইমার্জেন্সি ক্ষেত্রে এই মেশিনটা কিন্তু আমাদের সাহায্য করবে যে পেশেন্টের অক্সিজেনের প্রয়োজন আছে কি না, পেশেন্টকে ইমিডিয়েট ভর্তি হতে হবে কি না। তো আজকে আমি যেগুলো বলবো এই মেশিনটা সম্পর্কে, সেটা হচ্ছে এটা কিভাবে ইউজ করতে হয়, এটার আমাদের স্বাভাবিক স্যাচুরেশন কত, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে শরীরে অক্সিজেনের মাত্রা ঠিক আছে কি নেই। এর সঙ্গে হার্ট রেট সম্পর্কে অল্প কিছু কথা বলবো, আর বলবো কিছু ফ্যালাসি আছে, সেই ফ্যালাসিগুলোও কিন্তু জানতে হবে। সেই জন্য অনুরোধ করবো যে পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। তা প্রথমেই বলি কীভাবে ব্যবহার করব। দেখুন, এখানে একটা সুইচ আছে, এই সুইচটা টিপবো আমরা। তার আগে আমরা একটা কোনো আঙুলে আমরা এটাকে এর মধ্যে প্রবেশ করিয়ে নেব। তো আঙুলের কোন দিকটা থাকবে স্ক্রিনের দিকে সেটা খুব ইম্পর্টেন্ট। আঙুলের যে নখের পোর্শনটা বা নেলটা থাকবে হচ্ছে স্ক্রিনের দিকে, আর পালটা থাকবে অপোজিটে, ঠিক এইভাবে। তারপরে আমরা এটাকে প্রেস করে দেব। প্রেস করার পরে এটা রিডিং দেবে। এখানে একটা দেবে পিআর বা পালস রেট, আর একটা SpO2 বা স্যাচুরেশন। কয়েক সেকেন্ড ধরে রাখবো, 10 থেকে 15 সেকেন্ড, কারণ প্রথমে অনেক সময় একটু অ্যাবনর্মাল এখানকার রেড ফেটগুলো দেখায় বা স্যাচুরেশনটা অ্যাবনর্মাল দেখায়। তারপর আস্তে আস্তে ওটা নর্মাল জায়গাটা ধরে নেয়। এবং সেক্ষেত্রে বলবো যে পেশেন্টের যদি খুব শ্বাসকষ্ট না থাকে, আদারওয়াইজ ক্ষেত্রে পেশেন্ট অন্তপক্ষে মিনিট 5 শান্তভাবে বসবে, তারপরে পালস অক্সিমিটার লাগাবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোথায় কোন আঙুলে ব্যবহার করবে। সবথেকে ভালো হচ্ছে যে যে কোনো পরিষ্কার আঙুলে লাগানো। এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কোনো নখে যদি নেল পালিশ লাগানো থাকে, বা আঙুলগুলো যদি খুব ঠান্ডা হয়, অথবা অনেক সময় নখে কিছু ইনফেকশান দেখা যায়, ফাঙ্গাল ইনফেকশান বা অন্য কোনো কারণে নখগুলো অনেকের দেখবেন নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেই আঙুলগুলোতে লাগাবেন না। আর একান্ত যদি দেখেন যে সমস্ত আঙুলগুলোরই অবস্থা একই রকম, সেক্ষেত্রে কানের লতিতেও কিন্তু পালস অক্সিমিটার লাগানো যায়। নাহলে কিন্তু ফলস রিডিং দেবে, মানে স্যাচুরেশান কম দেখাতে পারে। সেই জন্য এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার এখানে যে দুটো জিনিস আমরা দেখবো, একটা হচ্ছে পালস রেট বা হার্ট রেট আর স্যাচুরেশান। নর্মালি আমাদের 60 থেকে 100 হচ্ছে পালস রেট বা হার্ট রেট। যা অ্যাথলিট তাদের একটু হার্ট রেটটা একটু নিচের দিকে থাকে, আর যারা কোনো রকম কার্ডিয়াক ডিজিজ বা কোনো প্যালপিটেশান, অ্যাংজাইটি, অনেক সময় সামান্য শ্বাসকষ্টের ক্ষেত্রেও হার্ট রেটটা একটু বেশি থাকতে পারে। আর একটা কথা এখানে গুরুত্বপূর্ণ, যেহেতু করোনাতে বা কোভিডে জ্বর আসে বা জ্বর আসতে পারে, সেক্ষেত্রে জ্বর এলে কিন্তু হার্ট রেট বাড়তে পারে। 15 প্রতি ডিগ্রি ফারেনহাইটের সঙ্গে কিন্তু 15 রেট বাড়তে পারে। 15 অব্দি রেট আপনার হার্ট রেট বা পালস রেট বাড়তে পারে। কিন্তু এইগুলো নিয়ে অত মাথা ঘামাবেন না। আমরা মূল যে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে স্যাচুরেশান, সেটা বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা প্রথমে জেনে নিই যে নর্মাল মানুষের, হেলদি অ্যাডাল্টের স্যাচুরেশান কত। সেটা হচ্ছে 95 থেকে 100%। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো যে আমরা যখন কোনো পেশেন্টকে শ্বাসকষ্টের পেশেন্ট হসপিটালে ভর্তি করি, তখন আমরা অক্সিজেন দিই, এবং অক্সিজেন দেওয়ার সময় আমরা টার্গেট স্যাচুরেশান রাখি 94 থেকে 98%। তার কারণ হচ্ছে অক্সিজেন অতিরিক্ত দেওয়াটাও হচ্ছে ক্ষতিকারক। এটা এই জন্য বলে দিলাম কি অনেকের হয়তো বাড়িতে অক্সিজেনের ব্যবস্থা থাকে বিভিন্ন কারণে, বিভিন্ন রোগের চিকিৎসায় বা ইভেন কোভিডের ক্ষেত্রে হতে পারে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, কিছু কিছু অসুখ আছে, বিশেষ লাংসের অসুখ কিছু কিছু, তাতে কিন্তু স্যাচুরেশান স্বাভাবিকভাবেই কম থাকে, মানে বেস লাইন স্যাচুরেশানটা কম থাকে। সেগুলো কী কী? একটা হচ্ছে সবচেয়ে কমন যেটা, সেটা হচ্ছে COPD বা ক্রনিক ব্রঙ্কাইটিস। কী করে বুঝবেন? যে সমস্ত পেশেন্ট দেখবেন সারা বছরই একটা কাশি হচ্ছে, অল্প স্পুটাম আসছে, 40-র ওপরে এজ, দীর্ঘদিন ধরে স্মোকিং করতেন,
এবং ইনহেলার নেন তাদেরকে হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস বা সিওপিডি পেশেন্ট। অ্যাজমাদের কিন্তু এর মধ্যে ফেলবেন না। এবং কিছু পেশেন্ট আছে হচ্ছে স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম, যারা দেখবেন খুব মোটাসোটা চেহারা, নেকটাও একটু শর্ট, এবং দেখবেন রাত্রেবেলায় তারা হচ্ছে যে খুব স্নোরিং হয় বা নাক ডাকে এবং মাঝে মাঝে ঘুমটা ভেঙে যায়, আবার স্নোরিং হয়, আবার ঘুম ভেঙে যায়, সাউন্ড স্লিপ হয় না, এবং দিনের বেলাও তারা খানিকটা দেখবেন একটা একটা জড়িয়ে জড়িয়ে একটা ভাব, জড়ানো ভাব, একটা ঘুম ঘুম ভাব, কথাবার্তা একটু ভুলে যাচ্ছে, ডিসওরিয়েন্টেড হয়ে যাচ্ছে। এই সমস্ত মানুষরা হচ্ছে স্লিপ অ্যাপনিয়ার পেশেন্ট। স্লিপ অ্যাপনিয়া যদি অলরেডি ডায়াগনোস করা থাকে, পলিসোনোগ্রাফি দিয়ে এটা ডায়াগনোস করা, তাহলে আলাদা ব্যাপার। নাহলে এরকম কোনো সন্দেহ হলে আপনারা ফিজিশিয়ানের সঙ্গে কথা বলে নেবেন। আর কিছু রেয়ার নিউরো মাস্কুলার ডিসঅর্ডার থাকে, সেক্ষেত্রে তাদের কিছু শ্বাসের সমস্যা থাকলে সেক্ষেত্রেও বেসলাইন স্যাচুরেশন কম থাকে। কত থাকে এগুলো? এই সিওপিডি বা স্লিপ অ্যাপনিয়া বা নিউরোমাস্কুলার ডিসঅর্ডারের ক্ষেত্রে দেখে লাংসে কিছু সমস্যা থাকে, সেটা হচ্ছে 88 থেকে 92%। এবং আমরা যখন পেশেন্টকে হসপিটালে ভর্তি করে এই সমস্ত পেশেন্টের যখন শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয়, তখন আমরা অক্সিজেন দিয়ে এদেরও অক্সিজেন মাত্রাটাকে ওই 88 থেকে 92-এর মধ্যে রাখার চেষ্টা করি। তবে যে কোনো স্বাভাবিক পেশেন্ট যাদের করোনা সাসপেক্টেড বা করোনা হয়েছে, সেক্ষেত্রে আমরা স্যাচুরেশনটা কীভাবে বুঝবো যে আমরা এটাকে ভর্তি করতে হবে কি অক্সিজেন দিতে হবে কি না, সেটা হচ্ছে যে যখন প্রথম দিন সকালে দেখলাম বা কোনো দিন রাত্রে প্রথম যখন পালস অক্সিমিটার দিয়ে দেখলাম যে স্যাচুরেশনটা 99 বা 100 বা 98 আছে, ঠিক আছে। তারপরে দেখছি যে আমরা গ্র্যাজুয়ালি সেটা হয়তো কমছে, 97 হয়ে গেল। আবার দেখলাম কয়েক ঘন্টা পরে দেখলাম আবার 98 হয়ে গেছে, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যদি দেখি যে গ্র্যাজুয়ালি এটা কমছে, কখনো 100 থেকে 99, তারপরে গ্র্যাজুয়ালি 98, 97, 96, তাহলে কিন্তু একটু অ্যালার্মিং। যদি গ্র্যাজুয়ালি কমতে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা আগে থেকে একটু অ্যালার্ট থাকবো, হসপিটাল বা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে রাখবো। এবং স্যাচুরেশন যদি 95-এর নিচে, অর্থাৎ 94% বা আরও নিচে নেমে যায়, সেটা কিন্তু অ্যালার্মিং। সেক্ষেত্রে কিন্তু রোগীকে ভর্তি করতে হবে এবং অক্সিজেন দিতে হবে। আর কোনোভাবে যদি স্যাচুরেশন 90-র নিচে নেমে যায়, সেটা কিন্তু এমার্জেন্সি, সে কিন্তু কোনো দেরি করা চলবে না। তবে এখানে আমি একটা কথা খুব গুরুত্বপূর্ণ শেষের জন্য আমি এটা বলবো ঠিক করে গেছিলাম, সেটা হচ্ছে যে এই যে কোভিডে যে ARDS হয়, সেখানে কিন্তু অনেক সময় বিশেষ করে ইয়াং যারা পেশেন্ট, বয়স্ক পেশেন্টের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু ইয়াং পেশেন্টের ক্ষেত্রে অনেক সময় স্যাচুরেশনটা যে কমে যাচ্ছে সেটা কিন্তু রোগী বুঝতে পারে না, রোগী সেরকম শ্বাসকষ্ট ফিল করে না। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায়। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি আমি, যখন কোভিড আসেনি তার আগেও ARDS অনেক পেশেন্টের চিকিৎসা করা হয়েছে বা করেছি, সেক্ষেত্রে দেখেছি অনেক সময় রুগীকে জিজ্ঞেস করছি, বাবা আপনার শ্বাসকষ্ট হচ্ছে? সে বলছে না ডাক্তারবাবু শ্বাসকষ্ট হচ্ছে না, অথচ আমরা মনিটরে বা পালস অক্সিমিটারে দেখছি স্যাচুরেশন হতে 85 কি 83। সুতরাং হচ্ছে এক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে এবং সাসপেক্টেড পেশেন্টের ক্ষেত্রে বা যারা কোভিড পজিটিভ পেশেন্টের ক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু পালস অক্সিমিটার দিয়ে স্যাচুরেশনে দেখতে হবে। তো আশা করছি একটা মোটামুটি স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। তো আগে আমরা আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।